এখন কিন্তু ঘরে ঘরে দেখা দিচ্ছে ঠান্ডা সর্দি কাশি লাগা এবং কি সেই থেকে বুকে কফও জমে যাচ্ছে। তো এই প্রবণতা কিন্তু এখন ছোট বড় সবার মধ্যেই দেখা দিচ্ছে। তো আজকে আমি সহজ পদ্ধতিতে তোমাদের সাথে একটা রেমেডি শেয়ার করব, কিভাবে তোমরা বুকে জমে থাকা কফ সর্দি কাশি হাঁচি সেগুলো থেকে খুব সহজ পদ্ধতিতে মুক্তি পাবে। তো ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। ছোট্ট একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। হ্যালো বন্ধুরা, আকাশ ডায়েরিতে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই আমি এমন নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর ভিডিওটা দেখার সময় প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। তাহলে চলো আর দেরি না করে জেনে নেওয়া যাক কীভাবে সহজ পদ্ধতিতে তোমরা এই রেমেডিটা ঘরে একদম অল্প সময়ে তৈরি করে নিতে পারবে। তো এই রেমেডিটা তৈরি করার জন্য আমার মাত্র 3 থেকে 4টি উপকরণ লাগবে। প্রথমে দেখো, একটা বাটিতে আমি কিছুটা পরিমাণ সর্ষে তেল নিয়েছি। তো এখানে আমি অল্প করে সর্ষে তেল নিয়েছি এই রেমেডিটা তৈরি করার জন্য, কারণ এর আগেও আমি এই রেমেডিটা তৈরি করে রেখেছি। তো গ্যাসটা একদম তোমাদের ওভেনে যতটা কম আঁচ আছে ঠিক সেই পরিমাণে কম আঁচে দিতে হবে। এবার দেখো তেলটা কিন্তু হালকা গরম হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব রসুন। রসুনটাকে আমি খোসা সমেত থেঁতো করে নিয়েছি। এখানে কিন্তু খোসা সমেত থেঁতো করে নেবে, তাহলে রসুনটা সহজে পুড়ে যাবে না। তারপরে আমি দিয়ে দিয়েছি এখানে কিছু লবঙ্গ। এবার এগুলোকে আমি 1 মিনিটের মতো জাল করে নেব। আর যখন একটু এই রসুনটা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি আরেকটা উপকরণ এর মধ্যে অ্যাড করে দেব। তো দেখো রসুনটা একটু ব্রাউন কালার হয়ে আসছে। তো আমি আর তোমরা কিন্তু এটাকে অনবরত নেড়ে যাবে, আর খেয়াল রাখবে যেন এগুলো পুড়ে না যায়। কারণ কি, রসুনটা পুড়ে গেলে কিন্তু এর গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। তারপরে এখানে আমি নিয়েছি জোয়ান। জোয়ানটা নিতে হবে তোমাদের আনসল্টেড, যেটা মানে নুন ছাড়া থাকে, একদম যে প্লেন একটা জোয়ান, সেটা নিয়ে আবারও 1 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর রসুনগুলো কিন্তু পুরো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। তো এইভাবে তোমরা খেয়াল রাখবে যে এগুলো যেন পুড়ে না যায়। তো আমি আবারও জাল করে নিচ্ছি, আর আমার এটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি আবার গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে এই তেলটাকে ঠান্ডা হতে দেব। তেলটা ঠান্ডা হয়ে গেলে ছেঁকে আমি আলাদা করে নেব। এবার তোমরা কিভাবে এটাকে ব্যবহার করবে, তেলটা যখনই তোমরা ইউজ করবে বুকে পিঠে হাতে পায়ে নিয়ে ভালো করে ম্যাসাজ করবে। আর এটা কিন্তু যখন ম্যাসাজ করবে তখন উষ্ণ গরম নেবে, এমন পরিমাণে গরমটা নেবে যেন গরমটা তোমাদের হাতে সহ্য হয়। তো তোমরা এটাকে নিয়ে পায়ের নিচে বুকে পিঠে এমনকি হাতের তালুতে বেশ ভালো করে ম্যাসাজ করে দেবে। তাতে দেখবে তোমরা এই তেলটা সকালে একবার করবে, আবার রাত্রে ঘুমোতে যাওয়ার আগে একবার করবে। তাহলে কি হবে, তোমাদের যে একটা খুসখুসে কাশি ভাব সেটা কিন্তু দেখবে আস্তে আস্তে কমে যাবে। আর এই মৌসুম যখন ঠান্ডা সর্দি লাগবে তোমরা কিন্তু অবশ্যই ফলের মধ্যে এই ফলটা অবশ্যই খেতে হবে, মৌসুম্বি লেবু। যদি পারো দৈনিক 2টো করে মৌসুম্বি লেবু খাওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে খুব খুব ভালো রেজাল্ট পাবে। তো তোমরা সহজ পদ্ধতিতে এই রেমেডিটা তৈরি করে যদি নিজেরা এই রেমেডিটা অ্যাপ্লাই করো, যদি ঘরে তোমাদের কারো ঠান্ডা সর্দি লেগে থাকে, তাহলে দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আর এটা তোমরা বাচ্চাদেরও অ্যাপ্লাই করতে পারবে। যেসব বাচ্চাদের 1 বছর বয়স হয়ে গেছে তাদের কিন্তু তোমরা এই তেলটা অ্যাপ্লাই করতে পারবে। আর একদম ছোট বাচ্চা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবে। আশা করি এই ভিডিওটা তোমাদের ভীষণ ভীষণ উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা শেয়ার হয়তো অনেকের উপকারে আসতে পারে। আর অবশ্যই বাইরে বেরোনোর সময় কিন্তু মাস্ক পরে বেরোবে, কারণ এই সময়টায় ধুলোবালি থেকে যতটা সম্ভব নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবে। আর বাইরে বেরোনোর সময় মাস্ক পরে তো অবশ্যই বেরোবে, এমনকি বাড়ি এসে তোমরা হাত মুখ ভালো করে ধুয়ে নেবে। এই ছোট ছোট নিয়মগুলো যদি তোমরা মেনে চলো তাহলে অবশ্যই অনেক ভালো উপকার পাবে। আর অবশ্যই চেষ্টা করবে চা খেলে গোলমরিচ দিয়ে চা খেতে। তোমরা যখনই চা খাবে
3 থেকে 4টে গোলমরিচ দিয়ে চাটাকে ধরো 1 কাপ চা করবে, 1.5 কাপ জল নিয়ে ফুটিয়ে তারপরে চাটা খাবে, দেখবে তৎক্ষণাৎ খুব সুন্দর তোমরা একটা রেজাল্ট পাবে। এই যে খুসখুসে কাশির ভাবটা, ঠান্ডা লেগে থাকা, মাথা ধরা, এগুলো থেকে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তো কারণ এই রেমেডিগুলো আমি ঘরে অ্যাপ্লাই করেছি, এই সমস্যা থেকে আমরাও আমাদের পরিবারের সবাই এই সমস্যার সমাধান করে এসেছি বলে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অ্যাপ্লাই করে নিজেরাও বুঝতে পারবে, এমনকি তোমাদের আত্মীয় স্বজন সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। টাটা।